চাঁদ রাতে কোন কোন আমল করা উচিত? বেশি বেশি তাকবীর পড়া। ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই বেশি বেশি তাকবীর পড়া সুন্নত। তাকবীর হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নফল নামাজ পড়া। এই রাতে নফল নামাজ পড়া খুবই উত্তম। তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়। কুরআন তেলাওয়াত করা। কুরআন তেলাওয়াত করলে হৃদয় প্রশান্ত হয় এবং আল্লাহর রহমত নাজিল হয়। দোয়া করা। চাঁদ রাত দোয়া করার জন্য খুব ভালো সময়, কারণ আল্লাহ বান্দার দোয়া শুনতে ভালোবাসেন। সদাকা করা। গরিব ও অসহায় মানুষদের সাহায্য করা ঈদের আনন্দকে পূর্ণ করে। চাঁদ রাতের 10টি শক্তিশালী দোয়া। এখন আমি আপনাদের বলবো 10টি শক্তিশালী দোয়া যেগুলো এই রাতে পড়তে পারেন। ক্ষমা পাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। গুনাহ মাফের দোয়া। রাব্বিক ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। হিদায়াতের দোয়া। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা। দুনিয়া ও আখিরাতের দোয়া। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। রিজিকের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়িবান। ইলমের দোয়া। রাব্বি জিদনি ইলমা। কল্যাণের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। বিপদ থেকে রক্ষার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। ঈমান মজবুত করার দোয়া। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। রহমতের দোয়া। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। যেসব কাজ করা উচিত নয়। চাঁদ রাতে কিছু কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। গান বাজনা, অশ্লীলতা, অপ্রয়োজনীয় আড্ডা, রাত জেগে ফজরের নামাজ মিস করা। মনে রাখবেন, একজন মুমিনের জন্য চাঁদ রাত হল ইবাদতের রাত, গুনাহের রাত নয়। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আমরা জানি না এই চাঁদ রাতই হয়তো আমাদের জীবনের শেষ চাঁদ রাত। তাই আসুন আমরা এই রাতকে নষ্ট না করে আল্লাহর কাছে ক্ষমা চাই। হয়তো এই রাতের একটি দোয়াই আমাদের পুরো জীবন বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও চাঁদ রাতের আমল জানতে পারে। আর ইসলামিক জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।